জীবনে রে ভাই অনেক প্রকারের ডিম দেখছি, কিন্তু এমন ডিম জীবনও দেখি নাই আমি। এই যে ডিমটা দেখতেছেন, এই ডিমটা আজকে আমার একটা মুরগি আজকে বয়স হচ্ছে 4 মাস। এই 4 মাসে সে 6 থেকে 7টা ডিম পারছে এই পর্যন্ত। তো প্রতিদিন ডিমগুলো তুলতে গেলে দেখি একই সাইজের ডিম, এত লম্বা। আর এই যে পাশেরটা দেখতেছেন, একই বয়সের ডিম, একই মুরগির ডিম। সরি, হচ্ছে মানে একই বয়সের মুরগি আর কি। তো এই যে এইটা দেখতেছেন, এটা কিন্তু ঠিক আছে ডিম, হ্যাঁ। এই যে এই ডিমটা ঠিক আছে, কিন্তু এই ডিমটার সাইজটা দেখেন, চিকন লম্বা, মনে হচ্ছে যে আমরা হচ্ছে কালো আঙ্গুর খাই না, ওই রকম দেখতে। ঠিক না? এখন বলতে পারবো না এটার কারণটা কি। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে একটু বলে যাবেন।